आज आमी आमार लेखा ना कविता पढ़े शोनाबो। नाम मुक्ति। शुरू होच्छे मुक्ति। ओपाशे सूर्य डूबछे, बालीर बाध भांगछे, हारिए गेलो किछु झिनुक। रात्रिमाखा एकटा शीतेर घरे एकला बृष्टि। जानालार पाशे देवाले हेलान दिए घुमोच्छिलो। काचेर जानलार बाइरे किछु जोनाकी लुकोचुरी खेलछे। एकला घरेर जमाट बाधा बाष्प बाइरेर ठंडाके उपेक्षा करे काचेर उपर धोआशार सृष्टि करछे। आर बृष्टि जानालार काचे आंगुल दिए लिखे चलेछे तार जंत्रणा। एई अंधकारमय बाड़ीटाते केउ ताके आटके रेखेछे, ताई से आज कोकुन होए मोनेर माझे गुमरे रयेछे। चाँदेर शरीरे आंगुल बुलिए दिते गिए तार कालो पाथरे आमार हाथ छड़े गेछे। चूले बिली करे दिते दिते ओर ठोटे एके दिएछि स्वप्न। आर ओ आमार शरीर छुए लाल रंगे प्रवेश करेछे, छड़िए दिएछे नील बीष। ताई आज आमी अभिशप्त। कारुर स्वप्न पूरण करार जन्य आमी आज बंदी रातेर बुके माथा रेखेछि। दूरे कान पेते शोना जाए पहाड़ी झर्नार भेसे जावा, तार साथे शोना जाए झिझिर एकघेयेमी अभियोग। किन्तु ताओ उपाय नहीं बृष्टिर, से कादते लागलो आर तार कान्नार शब्द सारा बाड़ीते घुरे बेरिए आबार फिरे एलो तारी काछे। मोनेर आलो आधारी घरे चलछे विशृंखला, सेखाने खेलछे सबाई, केउ मुखोश पोरे केउ मुखोश खुले, सेखाने सबाई स्वार्थपर। ताके केउ बंदी करे रेखेछे सेइ छोट्ट घरेर भेतर, से कि करे सेखान थेके बेरिये आसबे? घरेर भेतर रयेछे तार छिड़े जावा गिटार, শুকিয়ে যাওয়া তেল রং, ডিম থেকে বেরিয়ে তার শরীর শুয়োপোকা হয়ে গেল, তার গায়ে জন্মালো কাঁটা। কেউ তাকে ছুতে সাহস পেত না, তবুও সে মুক্তি পেল না। সকাল হল, সে তার চুল এলিয়ে জানালার পাশে বসে আকাশ দেখতে লাগলো। তুলোর মতো মেঘের দল ভেসে চলেছে, বৃষ্টিও উড়ে যেতে চাইল দূর দেশে, যেখানে নিজের ইচ্ছেরা ডানা মেলে দেবে নীল আকাশের বুকে। কেন তুই বুঝিস না রে একটু ভালোবাস, বুঝেও কেন বুঝতে নারাজ চোখের জলের দাগ, অপেক্ষাতে দিন গোনে মন প্রচুর অবকাশ, ভালোবাসা অনুভূতি ভেঙে চুরমার, গভীর নীলে আচ্ছন্ন ঘোর কাটে না মনে, আকাশ সম উৎপাতি হায় ভালোবাসার দরে। আর মেঘ শুনতে পেল না বৃষ্টির শব্দ। সূর্য সে তো বৃষ্টির কান্নাকে ব্যঙ্গ করে আলো ছড়িয়ে দিল পৃথিবীতে, বৃষ্টি মুক্তির স্বাদ পেতে আরও ভালোবাসতে ব্যাকুল। সে তার পায়ের শিকল উপেক্ষা করে দৌড়ে গেল দরজার কাছে, পায়ে শিকলের দাগ থেকে পড়তে লাগলো কালো রক্ত। তারা জমাট বেঁধে জন্ম নিল অভিমানের। নির্ঘুম রাত অপলক দৃষ্টিতে তাকিয়ে দুটো চোখের স্বপ্ন আজ ফ্যাকাশে,
বর্ণহীন রামধনুগুলো জেগে আছে নিঃসঙ্গতার চাদর গায়ে। আমি আজ নিস্তব্ধ, তাই রাতের বুকে শীতের কান্না শুনে বন্দি ঘরে যন্ত্রণা মেখে ঘুরে বেড়াই। আর আমি সূর্য দেখব না, চাঁদকে ভালোবাসব না কখনো। মেঘ বৃষ্টির শব্দ কি করে শুনবে? ঘরটার চারিদিকই বন্ধ ছিল, আর ঘরের দরজার চাবি তো তার কাছে ছিল না। মেঘ বৃষ্টিকে প্রতিদিন জানলার ধারে বসে থাকতে দেখত। বৃষ্টি তার মনের খবর পায়নি, তাই জানেও না যে সে মেঘ তার বন্দি জীবনের থেকে মুক্তি দেবার জন্যই আসার চেষ্টা করে তার কাছে ক্রমাগত। সেও তো তাকে ভালোবাসে। গোধূলি লগ্নে সূর্য যেতে যেতে বলে যায় কবিতা, লিখে যায় মেঘের বুকে দিনের শেষের রক্তিম ভালোবাসা। কিছু ধূসর লাল নীল কমলা রঙের নেশা মিশে যায় শরীরে, তারা বিলীন হয় কালো রঙের দেশে। বেগুনি আকাশে চোখ মেলে নিশ্চুপ গাছেদের শিরা উপশিরা অপেক্ষা করে স্নিগ্ধ হলুদ ফুলের দল। ঝিরিঝিরি বৃষ্টি নামে হঠাৎ, ভিজতে থাকে গাছ ফুল রাস্তা আকাশ মাটি। ভিজে শরীর খোঁজে ভেজা ঘাসে ভিজে মাটির গন্ধ। জঙ্গলি ঘাসের বুকে নিশ্চিন্তে ঘুমোয় জলকণা। ভিজে মনে লেগে থাকে ভিজে ভালোবাসা, ভিজে যাওয়া এক সন্ধে থেকে ভিজে রাত নামার স্বপ্ন। সেদিন ছিল পূর্ণিমা, জানলা দিয়ে চাঁদের আলো ঢুকছে ঘরের মেঝেতে। বৃষ্টি তার চুল এলিয়ে ক্লান্ত হয়ে মেঝেতে পড়ে রয়েছে, অবসন্নতা তাকে ঘিরে রেখেছে। এক গহন বিষে জ্বলে যাচ্ছে তার শরীর, সে চায় শুধু মুক্তি। আজ ইচ্ছে করে খুব কাঁদতে, আকাশটাও আমার সাথে কাঁদছে। কোনো এক চাপা কষ্ট কোনো এক চাপা যন্ত্রণারা বৃষ্টিতে ভিজে ধুয়ে যেতে চাইছে। সব ইচ্ছেগুলো যেতে চায় মেঘের বাড়ি, সে বাড়ির ঠিকানা তার জানা নেই। নীল আকাশে বানাতে চায় ঘর। হঠাৎ রাত্রি শেষ হয়ে ভোর হয়, জেগে ওঠে সবুজ টিয়ার দল। তারা জঙ্গলে উড়ে যায় স্বপ্নের সন্ধানে। বৃষ্টি চোখ খোলে, দেখতে পায় তার কোকুন সম্পূর্ণ হয়েছে। সে মেঘকে জানলা থেকে দেখতে পায়, শিশিরের ফোঁটাগুলো ঘাসের সাথে বন্ধুত্ব করেছে। বৃষ্টি তাকিয়ে থাকে শিশিরের বিন্দুগুলোর দিকে, দেখতে পায় রঙিন সব রঙগুলো ঘর বানিয়েছে সেখানে। লাল নীল সোনালি রং আলো বিস্ফারিত করছে। সে বলে ওঠে, শিশিরের চোখে দেখি আমার বেঁচে থাকার ইচ্ছে। ভালোবাসা কাছে আসো আরও কাছে, আমরা মিশে যাব রামধনু রঙের কোনো এক দিগন্ত রেখাতে। আকাশের পালকে ভেসে বেড়াবো সারা দিন মুক্তির আমেজ নিয়ে। দিগন্তে খুলে দেব আমার ইচ্ছে ডানা, শুধু একবার হাত বাড়াও মেঘ। আকাশ কালো মেঘে ছেয়ে যায় ধীরে ধীরে,
মেঘ বিদ্যুৎ হয়ে আঁচড়ে পড়ে জানালার কাছে, হয়ে যায় এক রাশ বৃষ্টি ভেজা ভালোবাসা। তারা একে অপরকে আঁকড়ে ধরে কাঁদতে থাকে। কোকুন ছিঁড়ে প্রজাপতি বেরিয়ে এসে মেলে দেয় পাখা, উড়ে যায় আকাশে মুক্তির স্বাদ নিয়ে। তারপর বৃষ্টি থেমে যায়, রামধনু দেখা যায় নীল আকাশে, প্রজাপতির পাখায় লেগে থাকে মুক্তির স্বপ্ন। ভালোবাসার গল্প আর রামধনুর রঙিন প্রেমের ছোঁয়া। মেঘ বৃষ্টির হাত ধরে এখন পাহাড়ের কাছে সেই ঝর্ণার ধারে, সারা দিন তারা সেখানে বসে থাকে। তারপর তারা একে অপরের হাত ধরে হেঁটে যায় বৃষ্টি ভেজা সুদূর মেঘের রাস্তা দিয়ে, মিলিয়ে যায় ক্রমশ দূরে। আর অন্ধকার বাড়িটা পড়ে থাকলো একলা, অভিশপ্ত একঘেয়েমি জং ধরা মানসিকতা নিয়ে। একদিন খুব মেঘ করে বৃষ্টি হলো, পাহাড় ধসে গেল, সেই অভিশপ্ত বাড়িটাও হারিয়ে গেল তার সাথে। শেষ হলো না কবিতা মুক্তি। না কবিতা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।